আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আকাশটা দেখে মনে হচ্ছে যে আকাশটা খুবই মেঘ করে আছে, বৃষ্টি হবে এরকম একটা অবস্থা। কিন্তু আসলে ওরকম কিছু না। আমাদের এখানে স্নো পড়বে, অনেক স্নো স্টর্ম আছে। তো আমাদের এখানে যখন স্নো পড়ে, ঠিক স্নোর আগ মুহূর্ত রাস্তায় কিছু সল্ট ফেলে, যে সল্টটা রাস্তার স্নোগুলো মেল্ট করে ফেলে। যদি অনেক স্নো পড়ে তখন জমে যায়, বাট ওরা স্নো পড়ার সময় এরকম সল্ট ফেলতেই থাকে, এগুলো আইসটাকে একদম মেল্ট করে দেয়। তো ফেলতেছে এখানে বাসার সামনে, মানে সব রাস্তাতেই ফেলে। এগুলো হচ্ছে সল্টগুলা, এগুলো রাস্তায় ফেললে তারপর যখন স্নো পড়ে এগুলো মেল্ট হয়ে যাবে। তো এগুলো হচ্ছে সল্ট। এগুলো যখন স্নোর সময় আসে, যখন বেশি স্নো পড়ে, সব সময় যখনই স্নো পড়ে তখনই ওরা রাস্তার মধ্যে এগুলো ফেলে, এই সল্টগুলো ফেলে। এগুলো ফেললে আর আইসগুলো স্নোগুলো মানে হয় না, সাথে সাথে স্নোগুলো মেল্ট হয়ে যায়। আজকের স্নোর অবস্থা এ হচ্ছে স্নো স্টর্ম। আসলে অনেক স্নো পড়তেছে। ফার্স্ট স্নো পরিষ্কার করতেছে এই বছর। কেমন লাগে তোমার? ফিলিংস কেমন? ভালো। এবছর এই প্রথম স্নো পড়লো আর কি। অনেক ভালো স্নো পড়তেছে, ঠান্ডাও অনেক। উনি গাড়ি পরিষ্কার করতেছে। রতনের ভাগ্য ভালো, এবার রতন নাই, রতনের স্নো পরিষ্কার করতে হবে না। ওয়াও, মোটামুটি অনেক ঠান্ডা। তোমার কোথায় স্নো পরিষ্কার করা? ওইটা কোথায়? তুমি এটা কি নিছো? এগুলো আগে থেকে ঠিক করে রাখবে না? আমরা একটু বাইরে বের হলাম, একটু কাজে। আর এখন আসলে স্নো পড়তেছে অনেক। আর সবাইকে বলি, যখন স্নো পড়ে আর কি, ফার্স্ট যখন স্নো পড়ে তখন কিন্তু রোড খুব স্লিপারি থাকে, অনেক স্লিপারি থাকে। তো সবাই একটু কেয়ারফুলি ড্রাইভ করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সেফ রাখুক, নিরাপদে রাখুক। খুবই ডেঞ্জারাস যখন স্নো পড়ে। স্লো যাও, একদম স্লো। সবাই মানে বলতেছে যে হয়তো 12 ইঞ্চি পর্যন্ত স্নো পড়তে পারে, এরকম করতেছে। আর এখানে স্নো পড়ার আগে রোডের মধ্যে দেয় স্নো সল্ট, যে সল্টটা স্নো মেল্ট করে ওই সল্ট ফেলে দেয় আর কি। তো এখনো রাস্তার মধ্যে স্নো জমে নাই, কারণ এখানে সল্ট দিয়ে দিছে আগে, তো অত বেশি স্নো জমে নাই এখনো। স্লো যাও। তো আজকে সারা রাত স্নো পড়বে, কালকে পর্যন্ত স্নো পড়বে। সিটি অনুযায়ী না, এক এক সিটিতে এক এক রকম। আমাদের লোকাল রোডেও তো সল্ট ফেলাইছে আমাদের ওখানে। এগুলো মানে সিটির উপর ডিপেন্ড করে, তাই মেউডে ক্লিন করে ফেলে, মেউড ক্লিন করে ফেলে। আমাদের হ্যাগেন্সেকেও মোটামুটি ক্লিন করে ফেলে অন্যান্য জায়গা থেকে। আসলে খুবই ডেঞ্জারাস। আমার এতক্ষণ ভয় লাগে নাই, বাট এখন ভয় লাগতেছে, কারণ রাস্তা খুবই স্লিপারি স্নোর জন্য। আসলে এখন মোটামুটি আমার ভয় লাগতেছে। মনে হচ্ছে রাস্তাটা হাইওয়েতে মানে এত
স্লো গাড়ি চালাচ্ছে সবাই, তার মানে অনেক বেশি আইস পড়ছে আসলে। এখন এরকম অবস্থা, এখন সামনে মানে কিছুই দেখা যাচ্ছে না, একদম সামনের অবস্থা খারাপ। আন্দাজি গাড়ি চালাইতেছে, রোডের তো মানে কোন পাশে আছে, জাস্ট মানে ডান পাশে থাকতে হবে, ডান পাশে আসবে এই তো না, আর মাঝখানের লাইন ওগুলো দেখা যায় না, একদম কিছুই দেখা যাচ্ছে না এখন আর। এখন মানে যে হারে স্নো পড়তেছে, যদি সারা রাত এরকম স্নো পড়ে, বাইরে আর মানে লাইট দিতে হয় না, একদম সাদা হয়ে যায়। তো আমি আবার রাত্রেবেলা বাইরে আসব, দেখি রাত্রেবেলা বাইরে কি অবস্থা হয়। রাত্রেবেলা একদম সাদা হয়ে যায়, কোনো ইয়ে লাগে না এত, মানে যখন এত স্নো পড়ে। এখানে স্নো পড়ার সাথে সাথে ওরা ক্লিন করার চেষ্টা করে, স্নো ক্লিন করে ফেলে। এই যে আমার এখন যে গাড়িটা আসতেছে, এই গাড়িটা স্নো ক্লিন করতেছে।